বাবা যথাসাধ্য করেও সংসারের বাঁধন রাখতে পারলেন না। যে যার মতন হয়ে গেল তাই হয়। মেজ কাকা স্বার্থপর আর কিপ্টে, সেজ কাকা ডাক্তারি পড়তো, নার্সকে বিয়ে করে তার টাকা পয়সা বুঝে নিয়ে কলকাতায় কেটে পড়ল। ছোট কাকার বউটাও তেমন দরকার ছিল না, দরকার ছিল মেয়ে মানুষের, তাই ডেলি মদ, মেয়ে মানুষ আর ঘুষের টাকা। ছোটদের সঙ্গে যার বিয়ে হলো সেটা চোর, কার্তিকের মতো দেখতে কিন্তু চোর। মাকে ওরাই পাগল করেছে, ঠাকুমা বাবা কাকারা পিসিরা, মার সর্বস্ব শুষে নিয়ে মার শেষ সম্বল স্বামীটিকে পর্যন্ত সংসারের নোংরাম মাটিতে পুঁতে ফেলে দেখিয়েছে। মা কত অসহায়, সেই নিঃস্ব রিক্ত অসহায় অবস্থায় মা ঠাকুর ঘরে গিয়ে ঢুকলেন, আর তারপর উপায় নেই, উপায় নেই, সব বাঞ্চতকে ঘুরে মরতে হবে। মাইরি বেলা দি আমার লা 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 লা। চল মাফ কর দিয়া। আচ্ছা এই রাত করে না কথা যেও না, ঠিক আছে? কতক্ষণ আমি চান করতে যাচ্ছি, ওরকম করে না, কত রাত হলো খেয়াল আছে? আশপাশের সবাইকে ভাববে সূর্য। হে ছেলে, কথাটা একটু খুলে দাও তো। তুমি আমায় কি পেয়েছো বলো তো? তুমি
এরকম করছো কেন? মরলে তোমার কি? আমার কিছু না, আমার সারা কি? সারা তো ইতিহাস কে আনতো? এখন বাড়িতে খোঁজ ধর পড়ে গেছি প্রায়, সবাই ডাউট করছে আমাকে। সোনার? হ্যাঁ রে, পুরোটা সোনার। ওটা চার পাঁচ পুরুষ ধরে আমাদের বংশে রয়েছে। ওর নাম জন্মসুখী বিদ্যি। আমাদের বংশে যখন ছেলে মেয়ে ভূমিষ্ঠ হয়, তখন আতুর ঘরে চৌকারের সামনে প্রয়োগটা জ্বালিয়ে দেওয়া হয় গিয়ে সলতে দিয়ে। বংশ বংশ ধরে এই চলে এসছে। ওরা হচ্ছে গিয়ে মঙ্গলের চিহ্ন। সারা রাত ধরে জ্বলে জ্বলে নতুন যে আসে তার সুখ সৌভাগ্য মঙ্গল। আর বলা বলা কি আছে, বলা যা আছে সব কামনা করে ভগবানের কাছে। চলেছিল আতুর ঘরে, চলেছিল চলেছিল, কিন্তু দিদির ছেলেরা তো অন্য বংশ, ওদের জন্মের সময় জ্বলা উচিত নয়। তাও বাবা দিদির ছেলে জন্মের সময় পিদিনটা বের করে দিয়েছে। লাস্ট জ্বলেছিল ছোকনু জন্মের সময়, জ্বলেছিল চলেছিল, কিন্তু ফলটা কি হলো? খোঁড়া ল্যাংরা পঙ্গু ছেলে হয়ে বেঁচে রইল ছোকনটা। সব বাজে, সব ভাঙা। তোর ছেলে হলে এবার তাহলে কি জ্বলবে রে আঁচুর ঘরে? দেখতে হবে না মাই, ওসব ঠ্যাং মাথা বাঁধা, কিচ্ছু দেখতে পাবি না। বাড়ি বাংলাটা পুরনো জিনিস, তোর হাত ছাড়া করা উচিত হয়নি রে সুজি। হ্যাঁ, শত শতকের বংশের একটা মঙ্গল চিহ্ন তো। বংশ নিয়ে কি ধুয়ে খাবারে সোনা পিদিনটা? ওটাও এখন বংশ ছেড়ে পালাতে চাইছে। পালা পাপের বংশ। আরে সাচ্চা মানুষ দেখা তো দুনিয়ায়, প্রাণ ভরে দেখি পেন নাম করি মাথা ঠুকে, তারা সব তারা বিবেকানন্দ হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর ভেতরে ভেতরে দেখ শট ভিত্তেবাদী চোর সত্যপরে ঢেবি সব কুমিরের গায়ের মতো ফসকা, সব জামা কাপড়ে ঢেকে ঘুরে বেড়াচ্ছে।